ইয়ো ইয়ো আজ সব শামুক নষ্ট করে ফেলবো। আরে ভাইয়া কেন শামুকগুলো নষ্ট করছো? ভাই বল্টু এই শামুক গুলো ভালো না। আরে ভাই তুমি শামুক নষ্ট করে ফেলছো, আমরা কিভাবে রেসিপি বানাবো? ভাই তুই আমার সাথে চল, তোকে আজকে জিনুকে রেসিপি বানিয়ে দেবো। ভাই আমি বাজার থেকে মরিচ কিনে আনছি। আরে আঙ্কেল এগুলো মরিচের দাম কত? আরে ভাই 200 টাকা। আরে আঙ্কেল এই নেন আপনার টাকা। আরে ভাই তুমি যে এত কষ্ট করে ভিডিও বানাও, তোমার ভিডিও থেকে কেউ সাবস্ক্রাইব করে? জিনুক গুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এই তো জিনুক গুলো পরিষ্কার করা হয়েছে। মরিচের সসের মধ্যে জিনুক গুলো ভালোভাবে নেড়ে নেই আর একটু ঘি দিয়ে দেই। এই তো রেসিপিটা হয়ে গেছে। আহা এত সুস্বাদু গন্ধ। ভাই বল্টু খেয়ে দেখ কিরকম হয়েছে। ভাই অনেক সুস্বাদু খাবার হয়েছে।